নে যা থাকে কপালে হেনে এটা দিয়ে দেই এখন নে শুরু কর তুই শুরু কর তোর তো শালা কেয়া কোনোই নাই কি হই কয়া সেটাই তো করছে বললাম তো এটা ভিডিও কই দে তুই ভাইরাল হ নে তারপরে আমিও ভাই আমি আর ভাইরাল হলাম কই তুই ভাইরাল হ এখন 3টে ভিডিও বিকালে 2টি যদি আসি পানি দিবে বুঝলি তারপরে জটিল জটিল 3টে ফিক্স করে দিবি একদম পানিতে কোন দে বাবা আবার সব আওদা তাহলে আর হইলো কেমনে সম্পূর্ণ দেখা দা পিক পরে তুলব না আগে মেশিন করে